জয় হিন্দ। 7 আওয়ার নিউজে আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে 7 আওয়ার নিউজের ফেসবুক লাইভ নিয়ে আমি পিয়ালি এসে উপস্থিত হয়েছি, একদম বিটি রোডের ওপরে রয়েছি। আজ সকাল থেকেই আমরা দেখছি যে আকাশের মুখ ভার এবং যত সময় পেরিয়েছে তত কিন্তু হালকা বৃষ্টি এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি। একদম পূর্বাভাস সত্যি করে কিন্তু সময় যত এগোচ্ছে বঙ্গোপসাগরে ঘনীভূত যে নিম্নচাপ, সেই নিম্নচাপ কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে। আমি শ্যামল বাবুকে দেখানোর জন্য বলবো যে দফায় দফায় বৃষ্টির সম্মুখীন হচ্ছে শহর কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি। এই মুহূর্তে যে আপডেট আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও শক্তি বাড়িয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ। এবং যে আপডেট আরও আমরা পাচ্ছি তা ক্রমশ কিন্তু আজ বিকেল বেলায় উত্তর পশ্চিম অভিমুখ হয়ে এগিয়ে এসেছে, অর্থাৎ বালাসোরের দিকে এগিয়ে আসছে। উপগ্রহ চিত্র যেটা বলছে যে আজকে সকাল 11টা নাগাদ নিম্নচাপটি বালেশ্বর থেকে দক্ষিণ পূর্বে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থান করছিল এবং সময় যত বেরিয়েছে তা কিন্তু ইতিমধ্যেই ভূখণ্ডে প্রবেশ করেছে এবং যার প্রভাব সরাসরি কিন্তু পড়তে শুরু করেছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই ছবি কিন্তু সকাল থেকে একই রকম, সকাল থেকে পুরো মেঘে ঢাকা আকাশ ছিল এবং যত সময় এগিয়েছে ততই কিন্তু দফায় দফায় দমকা হাওয়ায় জেরবার তিলোত্তমা সহ দক্ষিণবঙ্গের একাধিক অঞ্চল এবং আপনারা কিন্তু সেই ছবি সরাসরি দেখছেন 7 আওয়ার নিউজের পর্দায়। আপনাদের জানিয়ে রাখি যত সময় বাড়ছে তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার কিন্তু একটি পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে এবং আপনাদের জানিয়ে রাখি যে যারা বাইরে বের হচ্ছেন তাদেরকে বলবো যে নিরাপদ স্থান বুঝে কিন্তু যাতায়াত করবেন। আপনাদের কাছে এই মুহূর্তে যে আপডেটটি তুলে ধরবো, যেহেতু আমাদের এই অঞ্চলটি ফেরি পরিষেবার উপর নির্ভর করে, তো এই নিম্নচাপের বৃষ্টির জেরে কিন্তু তার সরাসরি প্রভাব পড়েছে ফেরি পরিষেবার ওপর। যে খবর আমরা পাচ্ছি যে গাদিয়ারা থেকে গেওয়ালখালী এবং গাদিয়ারা থেকে নূরপুর লঞ্চ পরিষেবা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। জলপথের যে পরিষেবা গাদিয়ারা থেকে নূরপুর এবং যে লঞ্চ পরিষেবা রয়েছে সেই লঞ্চ পরিষেবা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। জল পরিবহন নিগমের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনো রকম দুর্ঘটনা এড়াতেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু এই ব্যাপারে গাদিয়ারা লঞ্চ ঘাটে একটি বিজ্ঞপ্তি টাঙানো হয়েছে। এ ব্যাপারে হুগলি নদী জলপথের পরিবহন নিগমের গাদিয়ারা ইউনিটের আধিকারিক জানিয়েছেন যে প্রাকৃতিক দুর্যোগের কারণে এবং নদীর ঢেউ হওয়ার কারণে পাশাপাশি যাত্রীদের নিরাপত্তার স্বার্থে কিন্তু লঞ্চ পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান যে প্রাকৃতিক দুর্যোগ কেটে গেলে আবারও আবহাওয়া যদি উন্নতি হয় তাহলে পুনরায় কিন্তু লঞ্চ পরিষেবা চালু করা হবে। অন্যদিকে লঞ্চ পরিষেবা বন্ধ হওয়ায় কিন্তু সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। লঞ্চ পরিষেবা বন্ধ হয়ে যাওয়ায় কিন্তু সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ এবং যারা পথ চলতি মানুষেরা রয়েছেন তারাও কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমরা সকাল থেকেই দেখছি যে যত সময় এগোচ্ছে ততই কিন্তু পরিস্থিতি আরও খারাপের দিকে এগোচ্ছে। আমরা সকাল থেকে দেখছিলাম মেঘলা আকাশ, কিন্তু যত সময় গড়িয়েছে তত কিন্তু ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছিল যে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই পূর্বাভাসকে সত্যি করে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া এবং সেই সঙ্গে বৃষ্টি শুরু হয়েছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে এবং সেই ছবি আপনারা সরাসরি দেখছেন 7 আওয়ার নিউজের পর্দায়। যেহেতু একটি প্রাকৃতিক দুর্যোগ তাই জন্য সমস্ত কিছু নিয়ন্ত্রণে রাখা হচ্ছে, অর্থাৎ কোনো রকম দুর্ঘটনা এড়াতে ধীর গতিতে কিন্তু গাড়ির গতিও কিন্তু নিয়ন্ত্রণে রাখা হয়েছে।
আপনাদের আরও একবার জানিয়ে রাখি যে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে বঙ্গোপসাগরের যে অবস্থিত সেই নিম্নচাপ। এই নিম্নচাপ বালাসোর এবং সাগর দ্বীপের মাঝখানে স্থলভাগে প্রবেশ করে গিয়েছে ইতিমধ্যে, এবং উত্তর ওড়িশা ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড়ের অভিমুখে এগিয়ে যাবে এই নিম্নচাপটি। এরপর ক্রমশ দুর্বল হয়ে পড়বে এই নিম্নচাপ। হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব এরিয়ায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, এমনটাই পূর্বাভাস দিয়েছিল। এবং বর্ধমানে হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উপকূল ও পশ্চিম জেলায় ভারী বৃষ্টি হতে পারে আগামী 24 ঘন্টা, অর্থাৎ এই পরিস্থিতি আগামী 24 ঘন্টাও কিন্তু বহাল থাকতে পারে, এমনটাই বলা হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে ইতিমধ্যেই। আপনারা আর কিছুক্ষণের মধ্যে 7 আওয়ার নিউজের পর্দায় দেখবেন যে ট্রলার ডুবির খবর। কাকদ্বীপ থেকে একটি ট্রলার বেরিয়েছিল, সেই ট্রলারকে যখন সাবধান করা হয়, সেই ট্রলার যখন ইলিশ মাছ নিয়ে ফিরে আসছিল, কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হয় সেই ট্রলার। সেই খবর আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পারবেন 7 আওয়ার নিউজের পর্দায়। এই মুহূর্তে যে আপডেট আমার কাছে এসে পৌঁছাচ্ছে যে কোথায় বৃষ্টি হয়েছে, বেশ কিছু আপডেট আমার কাছে আসছে। গাছগুলো ধরুন, হ্যাঁ দেখাবো, আপনাদের জানিয়ে রাখবো যে কোথায় কত বৃষ্টি হয়েছে। কিছু অন্তত আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে যে তপসিয়ায় এখনো পর্যন্ত যে আপডেট পাচ্ছি যে তপসিয়ায় বৃষ্টি হয়েছে 8 মিলিমিটার, মানিকতলায় বৃষ্টি হয়েছে 8 মিলিমিটার, দত্তবাগানে 5 মিলিমিটার বৃষ্টি হয়েছে, বীরপাড়া ওইসব অঞ্চলে 7 মিলিমিটার বৃষ্টি হয়েছে, বালিগঞ্জে বৃষ্টি হয়েছে 8 মিলিমিটার, মোমিনপুর ওই সব অঞ্চলে বৃষ্টি হয়েছে 7 মিলিমিটার, যোধপুর পার্কে বৃষ্টি হয়েছে 7 মিলিমিটার, সাউদার্ন এভিনিউতে বৃষ্টি হয়েছে 8 মিলিমিটার। অর্থাৎ যত সময় গড়াচ্ছে ততই কিন্তু ঝোড়ো হাওয়া একদিকে বইছে এবং সেই সঙ্গে বৃষ্টি, দফায় দফায় বৃষ্টি। বহু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু থামছে না। বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও আবারও কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবং শুধু বৃষ্টি না, সেই সঙ্গে দমকা হাওয়া। অবশ্যই যারা 7 আওয়ার নিউজের দর্শক বন্ধুরা রয়েছেন তাদের কাছে অনুরোধ জানাবো যে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে রাস্তাঘাটে বের হন, কারণ যত সময় বাড়ছে এই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। যেহেতু এই নিম্নচাপটি সমুদ্র থেকে ক্রমশ স্থলভাগের দিকে এগিয়ে আসছে, তাই জন্য যত সময় বাড়ছে ততই কিন্তু দমকা হাওয়া এবং সেই সঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে। এবং আগামী আরও 24 ঘন্টা কিন্তু এই পূর্বাভাস অর্থাৎ এই ঝড় বৃষ্টি বজায় থাকবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা যারা বাইরে রয়েছেন তারা তো বুঝতেই পারছেন, এবং সকাল থেকে আমি যদি নজর দিই তাহলে বহু মানুষের ছাতা উল্টে যাওয়া এই বৃষ্টি থেকে বাঁচতে, কিংবা দমকা হাওয়ায় কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়া, এই ধরনের খবর কিংবা এই ধরনের ছবি কিন্তু আমরা যারা রাস্তায় রয়েছি তারা সকলেই দেখতে পেয়েছি। কখনো হালকা, কখনো ঝিরঝির, কিংবা কখনো ভারী বৃষ্টি। এখনো বৃষ্টি হচ্ছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে। এবং সেই সঙ্গে এবার কিন্তু নয়া সংযোজন হচ্ছে তীব্র ঝোড়ো হাওয়া, কারণ বেশ 2-3 দিন ধরে যে গরম দিয়েছিল, অস্বস্তিকর গরম,
তখনই কিন্তু বোঝা গিয়েছিল আবারও একটু হয়তো নিম্নচাপ কিংবা ঝোড়ো হাওয়া কোনো কিছু ঝড়ের পূর্বাভাস। তো সেরকম বড় কোনো দুর্যোগ নয়, আপাতত নিম্নচাপে জেরবার গোটা দক্ষিণবঙ্গবাসী, এবং সেই ছবি আপনারা সরাসরি দেখছেন 7 আওয়ার নিউজের পর্দায়। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো যে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া সেই ঘূর্ণাবর্তটি, এবং এই নিম্নচাপের জেরে বঙ্গোপসাগর এবং সাগর দ্বীপের মাঝামাঝি জায়গা থেকে কিন্তু স্থলভাগে ইতিমধ্যে প্রবেশ করে ফেলেছে, যার ফলে এই তীব্র মাঝে মধ্যে দমকা হাওয়া 50 থেকে 60 কিলোমিটার বেগে যে ঝোড়ো হাওয়া, এবং সেই সঙ্গে কখনো হালকা কখনো বৃষ্টি, সেই জিনিস কিন্তু রয়েছে। এবং আপনাদের আরও একটা বিষয় যেটা জানাবো, এবং সেদিকে আরও একটা বিষয় যেটা জানাবো, যে আজকে যেহেতু একটি উৎসব রয়েছে জন্মাষ্টমী, গোটা দেশ জুড়ে গোটা দেশ এই উৎসবে মেতে ওঠে। তো এই উৎসবের দিনে বৃষ্টিমুখর দিন উৎসবে, তো সেক্ষেত্রে কিছুটা হলেও আম বাঙালি এবং যারা এই উৎসব পালন করেন, যাদের বাড়িতে পুজো আচ্ছা হয়, তো কিছুটা হলেও সমস্যার সম্মুখীন কিন্তু তাদের হতে হচ্ছে। এবং আমি শ্যামলবাবুকে বলবো, যত সময় যাচ্ছে তত কিন্তু ঝোড়ো দমকা হাওয়ার দাপট কিন্তু বাড়ছে। আমি শ্যামলবাবুকে বলবো একটু গাছের পরিস্থিতিগুলো দেখাতে, কারণ প্রচণ্ড পরিমাণে কিন্তু হাওয়ার গতিবেগ আমরা মানে সেই দিকটা দেখেই কিন্তু বুঝতে পারছি। আচ্ছা, সময় যত গড়াচ্ছে ততই কিন্তু পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। এবং আপনাদের কাছে আবেদন জানাবো যে যারা বাইরে বের হচ্ছেন তারা সাবধানে থাকুন, এবং অবশ্যই সাবধানতা অবলম্বন করে রাস্তাঘাটে বের হন। আপনাদের কাছে একটাই আবেদন, আপনাদের সামনে তুলে ধরলাম যারা সকাল থেকে আপনারা দেখছেন যে কি পরিস্থিতি যাচ্ছে। আমরা চেষ্টা করলাম আপনাদের সামনে যে আগামী যে 24 ঘন্টার যে আপডেট, যা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার। অবশ্যই যারা বাইরে বের হচ্ছেন তারা সাবধানতা অবলম্বন করুন, এবং যতটা সম্ভব হয় বাইরে বেরোনোটা এই কয়েকটা দিন এড়িয়ে চললেই ভালো হয়। অবশ্যই চোখ রাখুন 7 আওয়ার নিউজের পর্দায় আরও এক্সক্লুসিভ খবরের আপডেট পেতে। শ্যামলেন্দু পালের সঙ্গে পিয়ালি দত্তের রিপোর্ট, 7 আওয়ার নিউজ। জয় হিন্দ।